आई एम डॉक्टर एस मंडल। আমরা ক্রনিক কাফ নিয়ে আলোচনা করছিলাম, ক্রনিক কাফের কারণগুলো নিয়ে ডিসকাশন করছিলাম। আজ কিছু লেস কমন কিছু কজ আছে এবং রিস্ক ফ্যাক্টর, এইগুলো নিয়ে ডিসকাশন করব। তো অ্যাসপিরেশন ফুড ইন অ্যাডাল্টস অর ফরেন বডি ইন চিলড্রেন, বেশ কিছু খাবার দাবার আছে যেগুলোতে তাদের অ্যালার্জি আছে বা অ্যালার্জেন, সেই সমস্ত খাবার এবং বাচ্চাদের ক্ষেত্রে বিভিন্ন ফরেন পার্টিকেল যদি নাকের ভিতর যায় সেখান থেকেও কিন্তু একটা ক্রনিক কাফ ডেভেলপ করতে পারে। এগুলো ছাড়াও বেশ কিছু ডিজিজ যেমন ব্রঙ্কিয়াকটেসিস, যেখানে কি হয় ব্লাড লাংসের যে অ্যালভিওলাই বা ব্রঙ্কিওলস সেইগুলো ড্যামেজ হতে শুরু করে এবং ডায়ালেট হয়। ব্রঙ্কিওলাইটিস, ইনফ্লামেশন অফ দ্য ভেরি স্মল এয়ারওয়ে অল ব্রঙ্কিওলস, এগুলো হতে পারে। সিস্টিক ফাইব্রোসিস এবং আরও বেশ কিছু কন্ডিশন, ল্যারিঙ্গো ইসোফেজিয়াল রিফ্লেক্স, লাং ক্যান্সার বা এরকম টাইপের বেশ কিছু কন্ডিশন, সার্কোইডোসিস, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এবং পালমোনারি ফাইব্রোসিস, এগুলোর ক্ষেত্রে কিন্তু ক্রনিক কাশি কিন্তু দেখা দিতে পারে। এরপর আসি রিস্ক ফ্যাক্টর নিয়ে। হোয়াট আর দ্য রিস্ক ফ্যাক্টর ফর ডেভেলপিং ক্রনিক কাফ? বিশেষ করে যারা কারেন্ট অর ফর্মার যারা বর্তমানে কিংবা এর আগে স্মোকিং করতো বা স্মোকিংয়ের হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ক্রনিক কফ ডেভেলপ করার প্রবণতা সব থেকে বেশি। এবার আসি কী কী সিমটম পাওয়া যাবে। একটা পেশেন্ট যদি ক্রনিক কাফ নিয়ে আসে কী কী সিমটম তারা দেবে। ফার্স্ট অফ অল, এ রানি অর স্টাফি নোজ, নাক দিয়ে সবসময় একটা জল পড়তে পারে কিংবা রাত্রের দিকে নাক বন্ধ হয়ে যেতে পারে। নাম্বার 2, পোস্ট নেজাল ড্রিপ। একটু আগেই যেটা বললাম যে নাক দিয়ে বা এয়ার সাইনাস থেকে যে ডিসচার্জটা আসছে সেটা বাইরের দিকে না এসে থ্রোটের দিকে বা গলার দিকে ব্যাকফ্লো হচ্ছে এবং সেখানে গিয়ে একটা ইরিটেশন তৈরি হচ্ছে এবং কাফ দেখা দিচ্ছে। এগুলো ছাড়াও থ্রোট ক্লিয়ারিং অ্যান্ড সোর থ্রোট, এইগুলো থাকার জন্য সবসময় গলাটা একটা মানে ঠিক এই রকম টাইপের পেশেন্ট বারে বারে করতে থাকবে, যাতে সে করবে এই কারণে যে তার থ্রোটটা যাতে ক্লিয়ার হয়, কিন্তু গলায় সবসময় একটা খুশখুশি সোর থ্রোট বা একটা কর্কশ ভাব থেকেই যায় এবং পেশেন্ট সেটাকে বার করার চেষ্টা করে। এবং হোর্সনেস, গলার ভিতরে একটা কর্কশ ভাব থেকে যাবে। এগুলো ছাড়াও একটা হুইজিং এবং শর্টনেস অফ ব্রেথ, অনেক দিন ধরে থাকলে সেখান থেকে একটা শ্বাসকষ্ট বা ব্রিদিংয়ের প্রবলেম কিন্তু আসতে পারে। এগুলো ছাড়াও হার্টবার্ন অর সাওয়ার টেস্ট ইন ইউর মাউথ, বিভিন্ন যে গ্যাস্ট্রিক প্রবলেম বা যে মুখে একটা টক টক ভাব কিংবা খাওয়ার পরেই একটা হজমের সমস্যা, এইগুলো কিন্তু ডেভেলপ করতে পারে। আর খুব রেয়ার কেস বাট আসতে পারে সেটা হচ্ছে কাফের সঙ্গে ব্লাড, যাকে বলা হয় হিমোপ্টাইসিস। এই কাফের সঙ্গে রক্তও কিন্তু আসতে পারে। তো এইরকম টাইপের প্রবলেম যদি দেখা দেয় যে স্পুটাম ইন ব্লাডে যদি বা স্পুটামে যদি ব্লাড আসতে থাকে, কফের সঙ্গে যদি রক্ত আসতে থাকে এবং ঘুমের যদি খুব সমস্যা হয় এবং ডেলি অ্যাক্টিভিটি যেগুলো করছে সেইগুলোতে যদি প্রবলেম হয়, তো ইমিডিয়েটলি তখন ডক্টরের সঙ্গে কনসাল্ট করা উচিত। এইবার আসি, এই টাইপের প্রবলেম যদি অনেক দিন ধরে থাকে তখন তার কমপ্লিকেশন হিসাবে কী কী আসতে পারে। তো পারসিস্টেন্ট কফ ক্যান বি এক্সস্টিং, বিভিন্ন টাইপের কমপ্লিকেশন কিন্তু আসতে পারে। তার মধ্যে মোস্ট কমন ইজ স্লিপ ডিসঅর্ডার, ঘুমের সমস্যা। রাত্রিবেলা সে ডিউ টু কাফ কাশির জন্য ঘুমাতেই পারে না। এবং এগুলো ছাড়াও বমি ভাব সবসময় লেগে থাকতে পারে। ডিজিনেস, মাথা টাথা ভার হয়ে মাথা তুলতে পারছে না, এরকম টাইপের প্রবলেম আসতে পারে। এবং প্রচুর ঘাম, এক্সেসিভ সোয়েটিং, এই টাইপের প্রবলেমও কিন্তু দেখা দিতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড final complication is bladder loss of bladder control is a very important, and urinary incontinence. ব্লাডার বা মূত্রথলিতে যে একটা নির্দিষ্ট পরিমাণ 300 কি 400 ml ইউরিন এসে জমলে একটা মানুষ বুঝতে পারে যে তার প্রস্রাবের বেগ আসছে, কিন্তু যদি এই ব্লাডারের কন্ট্রোল চলে যায় বা ইউরিন যে এসেছে সেটা যদি নার্ভাস সিস্টেমে সেই সেন্সেশনটা না যায়, তাহলে কিন্তু এই ইউরিনারি ইনকন্টিনেন্স দেখা দিতে পারে। এর একটা মূল কারণ বা প্রধান কারণগুলোর মধ্যে ক্রনিক কাফ হচ্ছে একটি। এগুলো ছাড়াও অনেক সময় খুব জোরে জোরে কাশতে কাশতে রিব ফ্র্যাকচার পর্যন্ত হয়ে যেতে পারে।
বিশেষ করে এজেড এবং চিলড্রেনদের ক্ষেত্রে এটা দেখা দেয়। এবং এগুলো ছাড়াও সিনকোপ কিংবা হার্ট ফেলিওরও পরবর্তীকালে কিন্তু আসতে পারে। এবার আসি এর ডায়াগনোসিস সম্পর্কে। ডায়াগনোসিস, মেডিকেল হিস্ট্রি এবং ফিজিক্যাল এক্সামিনেশন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ যে ডাক্তারবাবু দেখবেন তিনি একটা কিন্তু ভালো ক্লু কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট ডায়াগনস্টিক প্রসিডিওর ফর ক্রনিক কাফ ইজ এক্সরে। এক্সরেতে যতগুলা কারণ বললাম ক্রনিক কাফের জন্য, প্রত্যেকটা কারণ কিন্তু ফাইন্ড আউট করা যায়। যেমন পোস্ট নেজাল ড্রিপ, অ্যাসিড রিফ্লাক্স অর অ্যাজমা কিংবা লাং ক্যান্সার, নিউমোনিয়া, এরকম প্রত্যেকটা কারণ কিন্তু এখান থেকে আসতে পারে। কিংবা এক্সরে অফ দ্য সাইনাস বা প্যারানেজাল, এক্সরে অফ দ্য পিএনএস, প্যারানেজাল এয়ার সাইনাস, সেটা করলেও কিন্তু অনেক সময় মানে সাইনাস থেকে যদি কোনো ইনফেকশন থাকে বা সাইনোসাইটিস হয়, সেটাও কিন্তু এক্সরেতে ডেভেলপ করে বা এক্সরেতে আসে। এবং এগুলো ছাড়াও সিটি স্ক্যান করা যেতে পারে কোনো ইনফেকশন আছে কিনা সেটা আরও রুল আউট করার জন্য। is another very important diagnostic procedure is the lung function test or spirometry, যেটা বিশেষ করে অ্যাজমা এবং সিওপিডি মানে এমফাইসিমা এবং ক্রনিক ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে করা হয়। যাতে কি হয়, কতটা স্পাইরোমেট্রিতে এটাই ধরা যায় যে কতটা এয়ার সে নিচ্ছে এবং কতটা হোল্ড করছে বা ধরে রাখছে এবং কতটা ছাড়ছে, এই প্রত্যেকটার কিন্তু একটা ফাইনাল বা খুব সুন্দর একটা মেজারমেন্ট কিন্তু স্পাইরোমেট্রিতে পাওয়া যায়। থ্যাংক ইউ।